জিমি আয়। ফ্রেশ পেতে দিলাম, পরিষ্কার করে দিলাম। হাই ফ্রেন্ডস, একদম সাক্ষাতে গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো। তো আজকে রান্না কি হবে সেটা দেখিয়ে দিই। ব্রেকফাস্টে বানাবো চিলা। তার জন্য নিয়ে নিয়েছি সুজিটা, আমি আগেই ভিজতে দিয়ে দিয়েছি। এই যে ময়দা, আর আমি সুজির কৌটোটা দেখিয়েছি, বুঝলে না, মানে যাতে বুঝতে পারো তোমরা। আর এই যে সমস্ত ভেজিটেবল কাটা আছে মিহি মিহি করে, এইসব সিএস চ্যাটার্জি কেটেছে। আর ধনেপাতাও কাটা হবে। ডিম দেবো, আর কিছু না। এইটা হচ্ছে ব্রেকফাস্ট। আর লাঞ্চে এখনো পর্যন্ত ঠিক হয়নি, পটল ভাজা হবে আর মাছ হবে জলে ভিজে। আর দেখো সকাল সকাল এতগুলো রসুন ছাড়িয়ে প্রিজার্ভ করা হবে, এতগুলো রসুন ছাড়ানো হলো। এই চিলা প্রথম শিখেছিলাম 40 বছর আগে এক গুজরাটি ফ্যামিলির কাছ থেকে। 1 কাপ সুজি আর 2 কাপ ময়দা, মানে ওর 2 গুণ ময়দা, আর 2টো ডিম দিয়েছি। সেই চিলা ছিল অন্যরকম, সেটার মধ্যে ডিম পড়তো না, ভেজিটেবল অবশ্যই পড়তো যে যার পছন্দ মতো, আর একটু হোয়াইট অয়েল দিত। ডিম পড়তো না তার কারণ ওরা ছিল গুজরাটি এবং ভেজি। এই ডিম দেওয়ার বুদ্ধিটা তখনই আমার ছোটো ননদ বলেছিল এর সঙ্গে ডিম দে, খেতে আরও ভালো লাগবে। সেই থেকে আমাদের বাড়িতে এইভাবেই চিলা করার প্রচলন। তবে পরিমাণটা একটু বেশি হয়ে গেছে বন্ধুরা, তাই ঠিক করেছি একটু ভারী ভারী করেই করে দেবো। কে অতক্ষণ গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাতলা পাতলা করে অনেকগুলো ভাজবে। এটা খেতে এত ভালো লাগে, গরম গরম 3টে 4টে তখন বসে খেয়ে নেওয়া যাবে, কিন্তু সারা দিনের তলে নিশ্চিন্তে হয়ে যাবে, তখন আর লাঞ্চে কিচ্ছু খেতে পারবে না। সেই জন্য একদম মাপ করে 1.5টা 2টো, ম্যাক্স টু ম্যাক্স ছেলেদের মানে আমাদের মতো বয়স্কদের 2.5টের বেশি খাওয়া উচিত না। আমার আবার পাতলার থেকে একটু মোটাটাই ভালো লাগে, কারণ সফট থাকে পাতলাটা। মানে সুজি যদি বেশি হয় ক্রিপসি হয়, ঠিক কথা। আগে সেই সময় ক্রিপসি খুব ভালো লাগতো, ইদানিং আর কোনো কিছুই খুব একটা ক্রিপসি ভালো লাগে না, সফট ভালো লাগে। আমার আর মধুবন্তিরগুলো তেল ব্রাশ করে করেছি, কিন্তু তোমাদের আঙ্কেলের তাই তেল দিতে হয়েছে, মানে ওমলেটে যেরকম তেল দেওয়া হয়। কারণ সব সময় ডায়েটে থাকে তো একটু অয়েলি খাবার খেতে মাঝে মাঝে ইচ্ছে করে। তো বাইরে তো আমরা খাই না, সেই জন্য ঘরে মাঝে মাঝে এগুলো খাওয়া চলে, মানে নিজেকে নিজে চিট করা। আর পছন্দ মতো খাবার যদি না খাও তাহলে মনোটনি এসে যাবে, তাতে সুগার বাড়বে, ওই কমবে না। বাপ বেটি দুজনেরই পছন্দ ওই লাল লঙ্কার সস, আর আমার বাপু চাই টমেটোর সস। এই যে ঢালছি, এইটা হচ্ছে আমার। দেখো ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, একটু লেট করেছি। এই দেখো লেট একটু হয়েছে, ঠিক কথাই। এইসব একটু অন্যরকম খাবার পেতে গেলে আমার হাতে একটু লেট হবে। জিমি আয়। আজও বন্ধুরা আবার কপাল খারাপ, আজও জুলি কাজে আসবে না। সকাল সকাল হোয়াটসঅ্যাপে ভয়েস ওভার দিয়েছে, ভয়েস মেসেজ পাঠিয়েছে, ছবিও মেসেজ পাঠিয়ে দিয়েছে। শাশুড়ির খুব শরীর খারাপ, শাশুড়ি একদম চিৎপটাং হয়ে বিছানায় পড়ে, তাকে এক্ষুনি হসপিটালে নিতে হবে। আমার দেখে মনে হলো যদি আমিও ওরকম চিৎপটাং হতাম ভালো হতো, তাহলে আমাকেও আর কাজ করতে হতো না। আজকে আমার সঙ্গে সঙ্গে মানে জুলি আসছে না, সেই জন্য আমার কপাল খারাপ, আর তার সঙ্গে সঙ্গে সিএস চ্যাটার্জিরও কপালটা খারাপ হয়ে গেল। কেন বলো তো? জুলি আসছে না শুনেই আমি রান্নার লিস্টকে একদম কাটল করে দিলাম। শুধু করে দেবো মাছের ঝাল আর পটল ভাজা। এত গরম পড়েছে কি বলবো, কোনো কাজই করতে ইচ্ছে করছে না। বিশেষ করে রান্নাঘরের কাজ দেখলেই না, মানে কি বলবো, আমার বমি আসছে। মনে হচ্ছে যে ঠান্ডা ঠান্ডা জল খাই আর এসি পাখার তলায় বসে থাকি। আগে একবার লিমকাটা খাই, এত গরম লাগছে না, বিরক্ত লাগছে আমার।
চা খাবার টাইমে চা না খেয়ে খাচ্ছি লিমকা, কারণ অত্যন্ত গরম লাগছে রান্নাঘরে। চলো পটলটা মাখিয়ে ছেড়ে কাপড় মেলতে আছে। ঠিক আছে না? নবনীতা, তোমার কথা শুনে আমি নিজেকে বদলাবার চেষ্টা করছি। আমার বাড়ির লোকেরা আমাকে অনেক চেষ্টা করেছে, পারিনি। দেখি তোমার কথা শুনে যদি নিজের অভ্যেসটা বদলাতে পারি। আজকে সেই জন্য আমি তোমার আঙ্কেলের প্রিয় 5 প্রাইম সাইজটা দেখছো, আঙ্কেলেরই মতো সাইজ। আঙ্কেল অবশ্য এখন রোগা হয়ে গেছে, এই ওই সাইজের ফ্রাই প্যান আমি চাপিয়েছি, পটল ভাজবো একসঙ্গে হয়ে যাবে বলে। একটা সময় যখন জেনেছিলাম যে ওই কোটেড বাসনপত্র, অ্যালুমিনিয়াম, ওগুলো ঠিক মানে স্বাস্থ্যের জন্য ভালো না, তখন আমি ফুল সেট কিনেছিলাম স্টিলের। হাঁড়ি, কড়াই, ফ্রাই প্যান, হার্ড অ্যানাডাইজের কড়াই, কুকার, যাবতীয়। কিন্তু কি আনকমফোর্ট লাগে তোমাদের কি বলবো। চলো একবার গঙ্গাটা দেখিয়ে দিই। মধুবন্তীর ঘরে যখন ঢুকেই পড়েছি, না ভাই, দুখানা কাজ একসঙ্গে চলছে। পটল ভাজা চাপিয়ে আমি কাপড় কটি মেলতে এসেছি। একটা সুবিধে হয়েছে, ওই যে ফ্ল্যাট বেসে কি হয়, অনেকগুলো জিনিস একসঙ্গে দেওয়া যায়। কিন্তু বন্ধুরা, আমি তো একটু তেল কম করে রান্না করি, সেই জন্য একটু প্রবলেম হয়। তেল কম করে রান্না করতে গেলে ওই যে অ্যালুমিনিয়ামের যে ডিপ একটা শেপ আছে, সেইটা কিন্তু যাই বলো আর তাই বলো, ওই হার্ড অ্যানোডাইজই বলো আর স্টিলেই বলো, ওই শেপ কিন্তু আনতে ঠিকমতো পারেনি। সেই কাস্ট আয়রন ব্যবহার করতে হয়। তাহলে আবার কাস্ট আয়রনের কড়াই যদি ব্যবহার করি বা তাওয়া, যাই বলো না কেন, ওগুলোর কিন্তু বিরাট মেনটেনেন্স। মাজার পরে সব তেল মাখিয়ে না রাখলে মশলার এলাকা সব যাবে। এই দেখো, কম তেলে রান্না, অ্যালুমিনিয়ামের ননস্টিক 1 নম্বর, যেটা একদম বারণ করছে। আর তারপরে যদি কিছু ভালো হয় অ্যালুমিনিয়াম। স্টিল আর আমি একদম পছন্দ করি না। আমি দেখেছি কম তেলে রান্না ছিটকে যায়। হার্ড অ্যানোডাইজ, স্টিল সব এরকম ছিটকে দিচ্ছি। সেকেন্ড রান্নাটা করবার সময়তে জলাঞ্জলি। এদিক ওদিক দৌড়ে একবার পটল ভাজা দেখে, আর একবার কাপড় মেলে, একবার মধুবন্তীর ঘর ঘুরে, যাই হোক ফাইনালি আমার কাপড় কাটা মেলা হয়ে গেল। শুধু বাকি আছে ইনারগুলি। তোমাদের দেখাবো বলে ইনারগুলো এখনও মেলিনি। এবার ইনারগুলি মেলে দিয়ে ওয়াশিং মেশিন ঢাকা দিয়ে দিলে এই পর্বটা শেষ। এটা আমার বাপির রিসেন্ট কার ছবি। এই কদিন আগে যখন বড় মেয়ে এসেছিলো, আমার জামাই গিয়েছিল, তখনও বাপির ছবিটা তুলে নিয়ে এসছে। সেই বাপির ছবিটাই করছে। অ্যাকচুয়ালি আমি বাপির মতো দেখতে, বয়সের তারতম্যের জন্য হয়তো তোমরা বুঝতে পারছো না। কিছুদিন আগেও বাপি আর আমি একই লাগতাম। বাপির বয়স হয়ে গেল 84, 85। সমস্ত তেল গিয়ে সরু কড়াইয়ের মতন করে ধারে জড়িয়ে যাচ্ছে। ওই জন্য আমার অ্যালুমিনিয়াম কড়াই ছাড়া না কিচ্ছু ভালো লাগে না। অ্যালুমিনিয়ামের ডিপ কড়াই, যেটা স্টিল বানাতে পারিনি এখনও। স্টিল বা হার্ড অ্যানোডাইজ কেউই বানাতে পারিনি। ওই ফ্ল্যাট বেস আমার রান্নায় খুব প্রবলেম করে। চলো মাছের ঝালও নামিয়ে নিলাম। আর আগেই হয়েছিল ঢেঁড়স সেদ্ধ, পটল ভাজা, আর করা আছে গতকাল করেছি এই নাও আচারি চিকেন, এতটা রয়েছে। শুক্তো রয়েছে, শুক্তোটা গরম করে নিই, বাস রান্নাঘর থেকে বেরিয়ে পড়ব। রান্নাঘরের পর্বও খানিকটা হলেও শেষ। চলো ডাস্টিংয়ে হাত লাগিয়েছি,
আজকে তোমাদের সঙ্গে আমি এইটা শেয়ার করলাম। এইটা শেয়ার করে এবার লেগে পড়বো ঘর পরিষ্কার করতে। আজকে তো আবার ডিশওয়াশারও চালাতে হবে, তার কারণ বলেইছি আগেই তোমাদের, জুলি আসেনি। সে ঠিক আছে, ডিশওয়াশার মাঝে মাঝে চালালে কি হয় বলো তো, কাপ ছাঁকনি চামচ একদম নতুন হয়ে বেরোয়। সেই জন্য বেশ ভালোই লাগে যেদিন যে জুলি আসে না, সপ্তাহে একদিন করে না আসলে আমার আপত্তি নেই, কিন্তু এই পরপর হয়ে গেলেই তখন হয়ে যায় বেজায় প্রবলেম। ঘড়িটা দেখলে তো, ঘড়ি তো দৌড়চ্ছে, কিন্তু আমি তো আর পাচ্ছি না অতটা দৌড়োতে। না, এবারে রাইট হ্যান্ডটাই পাবো। হয়ে গেল বন্ধুরা, সাজাতে গোছাতে কিছু পারলাম না, শুধু ফ্রেশ পেতে দিলাম, পরিষ্কার করে দিলাম। এই দেখো পুরো ভরে দিয়েছি। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি তোমাদের আমার ব্লগ ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব। বাই বাই।